হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখছো ছাত্র শিক্ষা চ্যানেল। আমি এর আগে দ্য বুক অফ নেচার মানে ক্লাস 7-এর যেটা তোমাদের টেক্সট আছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম, ইউনিট 1 আর ইউনিট 2। ডেসক্রিপশনে আমি তার লিংক দিয়ে দেব, তোমরা অবশ্যই দেখে নিও। পুরো বঙ্গানুবাদ এবং সুন্দরভাবে বোঝানো হয়েছে। আজকে আমি দ্য বুক অফ নেচারের যে টেক্সটের যে কোয়েশ্চেন আনসারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই টেক্সটে যেটা দেওয়া আছে সেটা এবং এক্সট্রা 2-4টে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি বা চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও যাতে নেক্সট ভিডিওগুলো পেতে পারো। তাহলে শুরু করছি। দেখো, দ্য বুক অফ নেচারটা যিনি লিখেছেন জওহরলাল নেহেরু। দু একটা কথা বলে দিই। জওহরলাল নেহেরু তার মেয়ে ইন্দিরাকে তিনি তার একটা লেটার লিখছেন। সেই লেটারের মধ্যে তিনি ভারতবর্ষের যে ন্যাচারাল যে রূপ, সেই বৈচিত্র্যটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন বিভিন্ন কথাবার্তার মধ্য দিয়ে, এবং বাবা ও মেয়ের যে বন্ডিংটা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে প্রকাশ পেয়েছে। দেখো, তোমাদের প্রথমেই দ্য বুক অফ নেচারের একদম টাইটেল যেখানে আছে সেখানে লেটস শেয়ার বলে যেখানে আছে সেখানে দেখো 3টে কোশ্চেন দেওয়া আছে ইউনিট 1টা শুরু করার আগে। লেটস শেয়ার, দেখো নাম্বার 1 যেটা দিয়েছে, দেখো হোয়াই ডু উই রাইট লেটার্স, আমরা কেন লেটার লিখি। ডিসকাস উইথ ইয়োর পার্টনার, তোমার বন্ধুর সাথে আলোচনা কর। পার্টনার মনে হচ্ছে সঙ্গী বন্ধু এরকম, ঠিক আছে। আচ্ছা, ডু দিয়ে কোনো কোয়েশ্চেন শুরু করা হয়, হ্যাঁ, কোনো কোয়েশ্চেন শুরু করার জন্য তোমরা ডুটা ইউজ করতে পারো। এখানে WH দিয়ে শুরু করেছে, ওয়াই। বেশ, তাহলে আনসারটা বলছি। দেখো, তোমরা নিজেরাও অন্যভাবে লিখতে পারো, আমি একটা বলি, তোমরা দেখো। উই রাইট লেটার্স টু কমিউনিকেট উইথ সাম ডিস্ট্যান্স পারসন, আমরা মানুষের থেকে দূরে যে মানুষরা থাকে, পার্সন মানে মানুষ, তাদের সাথে কমিউনিকেট করার জন্য অর্থাৎ যোগাযোগ স্থাপন করার জন্য আমরা চিঠি লিখি। ফুল স্টপ। আমি লিখে দিচ্ছি, এভাবে তোমরা লিখে নিতে পারো, দেখো স্ক্রিনে দেখতে পাবে। বাট নাও এ ডেজ লেটার রাইটিং হ্যাজ গন আউট অফ ট্রেন্ড, কিন্তু এখনকার দিনে এই যে লেটার রাইটিংটা সেটা কি হয়েছে, আউট অফ ট্রেন্ড, মানে এখন আর এটা প্রচলন নেই। এখন কিন্তু আর কেউ লেটার সেভাবে লেখে না। অ্যাজ দ্য মডার্ন ওয়ার্ল্ড হ্যাজ টার্নড ইন্টু অ্যান এরা অফ ইন্টারনেট, এরা মানে হচ্ছে যুগ, ERA। যেহেতু এখনকার যে মডার্ন যুগ সেটা কি হয়ে গেছে, ইন্টারনেটের যুগ হয়ে গেছে। ইন্টারনেট, ইমেল, ফোন, টেক্সট মেসেজেস এটসেট্রা, ঠিক আছে। এখন কিসের যুগ তোমরা জানো, সব ফোনের যুগ। এখন আর কেউ চিঠি বিঠি লেখে না, ঠিক আছে। তো সেই জন্যই কিন্তু আমরা চিঠি লিখি না। কিন্তু চিঠি লিখি কী জন্য, লেখা দরকারটা কী জন্য হতো আগে, না যোগাযোগ স্থাপন করার জন্য যে বাইরে আছে তার সাথে। নেক্সট কোয়েশ্চেন, হ্যাভ ইউ এভার রিসিভড আ লেটার ফ্রম অ্যান এল্ডার, তুমি কি কখনো তোমার বড় কারোর কাছ থেকে চিঠি পেয়েছো। এল্ডার মানে বড় কেউ, তোমার থেকে যিনি বা যে বয়সে বড়। আনসার বলছি, ইয়েস আই হ্যাড গট আ লেটার ফ্রম মাই এল্ডার সিস্টার হোয়েন হি ওয়াজ ইন আ হোস্টেল ইন কলকাতা, ঠিক আছে। তুমি এটা সিস্টার না দিয়ে অন্য কিছু দিতে পারো, কিংবা তুমি যদি সত্যি পেয়ে না থাকো তাহলে নো আই ডোন্ট গট এ লেটার ফ্রম এনিওয়ান, এটাও দিতে পারো, কোনো ব্যাপার না। নেক্সট কোয়েশ্চেন, আস্ক ইয়োর পার্টনার ইফ হি অর সি হ্যাড রিটেন আ লেটার
টু এনি ওয়ান বিফোর। তুমি তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো, সেটা বন্ধু ছেলে বা মেয়ে উভয়ই হতে পারে, সেজন্য হি অর সি দিয়েছে, ঠিক আছে? হি মানে ছেলে, সি মানে মেয়ে। ইয়েস, মাই পার্টনার হ্যাড রিটেন এ লেটার টু হিজ মাদার ওয়ান্স। সে কী করেছে না, সে কোশ্চেনটা বলেছে সে কখনো কাউকে চিঠি লিখেছে কি না, তো উত্তরটা হবে হ্যাঁ, সে তার মাদারকে চিঠি লিখেছে। বেশ, এবার নেক্সট অ্যাক্টিভিটিগুলোতে আমরা চলে যাব। অ্যাক্টিভিটি 1, আন্ডারলাইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস। অ্যাপ্রোপ্রিয়েট মানে উপযুক্ত যে বিকল্প, সেগুলোতে তোমরা আন্ডারলাইন করবে। আমি এখানে টিক মার্ক দিয়েছি মাথায়, একটু দেখে নিও। ইন্ডিয়া ইজ দ্য ফ্যাক্ট, আচ্ছা, ইন্ডিয়া ইজ ইন ফ্যাক্ট এ ব্র্যাকেটের মধ্যে বিগ স্মল হিউজ পার্ট অফ দ্য আর্থস সারফেস। এটা আনসার কী হবে? স্মল পার্ট, ঠিক আছে, ইন্ডিয়া স্মল পার্ট। বি, ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু, অপশান দিয়েছে কোল্ড, ডার্ক, হট ফর এনি লিভিং বিইং টু সার্ভাইভ। আনসার হবে হট, খুব গরম ছিল। ফর এনি লিভিং বিইং টু সার্ভাইভ, সার্ভাইভ মানে হচ্ছে বেঁচে থাকা, বেঁচে থাকার জন্য কিন্তু খুব গরম ছিল পৃথিবীটা আগে। নাম্বার সি, ফসিলস আর ব্র্যাকেটে অপশানস এ টাইপ অফ ওয়াইল্ড অ্যানিম্যাল or one kind of hard rock or the remains of old living beings। তাহলে ফসিলটা কি? ফসিল হলো দ্য রিমেন্স অফ ওল্ড লিভিং বিংস, দেহাবশেষ, তোমরা জানো। বেশ, অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 2, আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্সেস। পুরো সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো, এ, হোয়াট মাস্ট উই ডু, আমাদের কি করা উচিত? টু নো অ্যাবাউট, জানতে গেলে, দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড, এই পৃথিবীর সমস্ত গল্প জানতে গেলে কি করা উচিত? আনসার বলছি, উই মাস্ট নো অ্যাবাউট অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপল হু হ্যাভ ইনহ্যাবিটেড ইন ইট টু নো দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। পৃথিবীর ইতিহাস জানতে গেলে আমাদের সমস্ত দেশ এবং তাদের অধিবাসীদের সম্পর্কে কিন্তু পুরোটাই জানতে হবে, তবেই আমরা পৃথিবীর সমস্তটা জানতে পারবো। নেক্সট কোয়েশ্চেন দেখো, বি, হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীর বয়স কত? আনসার বলছি, আওয়ার আর্থ ইজ মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড, লক্ষ লক্ষ বছর কিন্তু আমাদের পৃথিবীর বয়স, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, সি, হু রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভেল অফ হিউম্যান বিইং। অ্যারাইভেল মানে হচ্ছে উপস্থিতি, তাহলে হিউম্যান বিইং মানে হচ্ছে মানুষের আবির্ভাবের আগে কি হয়েছে না, কারা এখানে ঘুরে বেড়াতো। রোম মানে হচ্ছে ঘুরে বেড়ানো। আনসার বলছি, ওনলি অ্যানিম্যালস রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভেল অফ হিউম্যান বিইংস। পশুরা কিন্তু মানুষ আসার আগে এই পৃথিবীতে ঘুরে বেড়াতো। এবার দেখো অ্যাক্টিভিটি 3, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুটেবল ওয়ার্ডস ফ্রম দ্য টেক্সট। তোমাদের টেক্সটে বিভিন্ন ওয়ার্ডস আছে, সেখান থেকে নিয়ে সুটেবল মানে হচ্ছে উপযুক্ত শব্দ নিয়ে এই ব্ল্যাঙ্কটা যেটা আছে সেটা পূর্ণ করতে হবে। দ্য ফার্স্ট লেটার্স অফ দ্য ওয়ার্ডস আর গিভেন, যেটা নিয়ে পূরণ করতে হবে সেই শব্দটার কিন্তু প্রথম যে অক্ষরটা রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখো, এতে কি দিয়েছে? অ্যাজ আ সাবজেক্ট ড্যাশ ইজ কোয়াইট ইন্টারেস্টিং, এইচ দেওয়া আছে। তাহলে তোমাকে এই বুক যেটা আছে সেই টেক্সট থেকে কিন্তু এমন একটা ওয়ার্ড চুজ করতে হবে যেটা শুরু হচ্ছে এইচ দিয়ে। এইচ দিয়ে কী হয়? সাবজেক্ট বলেছে, হিস্ট্রি হবে,
তাহলে এখানে হিস্ট্রি হবে। কি বলছে? অ্যাজ আ সাবজেক্ট হিস্ট্রি ইজ কোয়াইট ইন্টারেস্টিং, মানে হচ্ছে ইতিহাসটা সাবজেক্ট হিসেবে মানে বিষয় হিসেবে বেশ ভালো মতো খুব আকর্ষণীয়। ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়। নাম্বার বি, উই হ্যাভ গুড রিলেশন, আমাদের ভালো রিলেশন রয়েছে, সম্পর্ক রয়েছে। উইথ আওয়ার নেইবারিং, আমাদের যে প্রতিবেশী তাদের সাথে। এবার সি দিয়ে একটা ওয়ার্ড, কান্ট্রি হবে, নেইবারিং কান্ট্রি, আমাদের যে পাশের যে প্রতিবেশী দেশ তাদের সাথে কিন্তু ভালো একটা সুসম্পর্ক রয়েছে। সি, আশা করি বুঝতে পারছো। প্ল্যান্টস নিড ইয়ার, প্ল্যান্টের কী চাই? এয়ার চাই, বাতাস চাই। ওয়াটার অ্যান্ড সানলাইট টু ড্যাশ, কী কী চাই? বাতাস চাই, ওয়াটার চাই, অ্যান্ড সানলাইট চাই। সানলাইট মানে হচ্ছে সূর্যের রোদ। টু ড্যাশ, টু গ্রো, গ্রো মানে হচ্ছে বেড়ে ওঠা, বেড়ে ওঠার জন্য এগুলো চাই। ডি, ক্যান ইউ ড্যাশ হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ, আনসার কী হবে? ক্যান ইউ ইমাজিন, IMAGINE, ইমাজিন হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ, তুমি কি কল্পনা করতে পারো যে ইউনিভার্স মানে হচ্ছে গোটা বিশ্ব, পৃথিবী না, গোটা বিশ্ব কতটা বড়? অবভিয়াসলি উই কান্ট, তাই না? বেশ, সেটা যাই হোক, এমনি বললাম। দেখো, ইউ শুড ড্যাশ রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি আ গুড স্টুডেন্ট, তোমাকে কী করতে হবে? ইউ শুড স্টাডি, পড়তে হবে রেগুলারলি, একদম ধারাবাহিকভাবে, মানে সবসময় রেগুলারিটি রাখতে হবে। ইফ ইউ ওয়ান্ট টু বি এ গুড স্টুডেন্ট, খুব খুব ভালো যদি তুমি ছাত্র হতে চাও তো। বেশ, এটা শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল অ্যাক্টিভিটি 3। নেক্সট অ্যাক্টিভিটি 4, মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস। মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে বলছে এই শব্দগুলো দিয়ে। এ, ইন্টারেস্ট মানে আকর্ষণ। সি হ্যাজ আ লট অফ ইন্টারেস্ট ইন সায়েন্স, তার সায়েন্সে প্রচুর ইন্টারেস্ট রয়েছে। বি, সারফেস মানে উপরিভাগ। সারফেস অফ দ্য আর্থ ইজ ফুল অফ ট্রিজ, পৃথিবীর যে উপরিভাগ সেটা ফুল অফ ট্রিজ মানে গাছ দিয়ে পরিপূর্ণ। নেক্সট, ইনহ্যাবিটেড মানে বাসিন্দা। অ্যানিম্যালস ইনহ্যাবিটেড অন আর্থ বিফোর আস, অ্যানিম্যালসরা ছিল বাসিন্দা আমাদের পূর্বেই এই ভারত বলবো না, কি বলে, আর্থ মানে হচ্ছে পৃথিবীতে, ঠিক আছে। টুগেদার মানে একসাথে। উই লিভ টুগেদার হ্যাপিলি ইন ইন্ডিয়া, আমরা ইন্ডিয়াতে একসাথে বাস করি। ই, সায়েন্টিস্ট বিজ্ঞানী। APJ আব্দুল কালাম ওয়াজ আ গ্রেট সায়েন্টিস্ট, APJ আব্দুল কালাম ছিলেন একজন বড় সায়েন্টিস্ট। তাহলে ইউনিট 1-এর যে কোশ্চেন আনসার হয়ে গেল, আমি পরের ভিডিওতে ইউনিট 2-এর কোশ্চেন আনসার দেবো। তার আগে আমি বলেছি প্রথমে ভিডিওর শুরুতে যে আমি কটা এক্সট্রা কোশ্চেন আনসার লিখিয়ে দেবো, যেটা আমার মনে হচ্ছে বেশ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমরা একটু দেখে নাও, বলে দিচ্ছি। হু ইজ দ্য অথর অফ দ্য অ্যাবাভ টেক্সট, এই যে টেক্সট আছে তার যে লেখক তিনি কে, তার সম্পর্কে জানতে চেয়েছে, নামটা, ঠিক আছে? আনসার কী হবে? জওহরলাল নেহেরু ইজ দ্য অথর অফ দ্য অ্যাবাভ টেক্সট। ব্লুতে বা ব্ল্যাকে আমি যে আনসারগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে আনসার, ঠিক আছে? আর রেডে আমি কোশ্চেনগুলো লিখছি। দেখো, নেক্সট হচ্ছে কোশ্চেন, হোয়াট ডিড নেহেরু প্ল্যান টু টেল হিজ ডটার অ্যাবাভ দ্য আর্থ, পৃথিবীর সম্পর্কে তার মেয়েকে জানানোর জন্য তিনি কি ভেবেছিলেন? নেহেরু কি ভেবেছিলেন? নেহেরু প্ল্যান্ড টু রাইট শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ অ্যান্ড ইটস মেনি কান্ট্রিজ টু টেল হিজ ডটার অ্যাবাউট দ্য আর্থ। নেহেরু ভেবেছিলেন যে পৃথিবীর বিভিন্ন ছোট ছোট দেশের কথা এবং আরও যা কিছু আছে সেগুলো তার মেয়েকে কিন্তু তিনি তার লেটারের মাধ্যমে লিখে জানাবেন, এটাই তিনি ভেবেছিলেন। নেক্সট কোশ্চেন, হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন
ইন্ডিয়া অ্যান্ড ইংল্যান্ড, ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে কী পার্থক্য? নেহেরু চিঠিতে দেখো বলেছিলেন তিনি, ঠিক আছে, যে ইংল্যান্ড অ্যান্ড ইন্ডিয়ার মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে, সেটা তিনি তার মেয়েকে বলেছিলেন। ওইটাই আনসার হবে। আনসার বলছি, ইংল্যান্ড ইজ অনলি আ লিটল আইল্যান্ড বাট ইন্ডিয়া ইজ আ বিগ কান্ট্রি। ইন্ডিয়া কিন্তু একটা বড় কান্ট্রি, যেখানে ইংল্যান্ড হলো একটা ছোট্ট দ্বীপ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড? আমাদের এই যে টেল অফ দিস ওয়ার্ল্ড, পৃথিবী না, বিশ্বের যে ইতিহাস, সেটা জানতে গেলে বা পুরোটা জানতে গেলে কি করতে হবে? আনসার বলছি, উই মাস্ট নো অ্যাবাউট অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপল হু হ্যাভ ইনহ্যাবিটেড ইন ইট টু নো দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। এই পৃথিবীতে যারা যারা বসবাস করেছে তাদের সম্পর্কে কিন্তু পুরোটাই জানতে হবে, যদি আমরা ওয়ার্ল্ডকে জানতে চাই। নেক্সট কোশ্চেন বলছি, এগুলো সব কিন্তু একটু ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তোমরা একটু ভালো করে দেখে নিও। হোয়াট আর ফসিলস, মানে জীবাশ্মটা কি? দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিমালস অর প্ল্যান্টস উইচ হ্যাভ টার্নড ইন্টু রক্স আর কল্ড ফসিলস। এই পশুরা যেটা আছে, পশুরা আগে তো পশুরা ছিল, পশু পাখি, তারপর প্ল্যান্টস, এদের যে দেহের অবশিষ্ট অংশটা তাদের মরে যাওয়ার পরে যে শিলায় পরিণত হয়েছে তাদেরকেই বলা হচ্ছে ফসিল। ওকে, নেক্সট কোয়েশ্চেন, হোয়াট ইজ দ্য রিয়েল ওয়ে টু নো অ্যাবাউট দ্য ওল্ড আর্থ? পুরনো যে পৃথিবী তার সম্পর্কে জানতে গেলে আমাদের কি করতে হবে? উত্তর বলছি, দ্য রিয়েল ওয়ে টু নো অ্যাবাউট দ্য ওল্ড আর্থ ইজ টু গো টু দ্য গ্রেট বুক অফ নেচার। পুরনো পৃথিবীর সম্পর্কে জানতে গেলে প্রকৃতির যে বই সেটা আমাদেরকে পড়তে হবে ভালো করে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, হোয়াট ডাজ দ্য অথার মিন বাই দ্য গ্রেট বুক অফ নেচার? দ্য গ্রেট বুক অফ নেচার বলতে অথার এখানে কী বুঝিয়েছেন? আনসার বলছি, রক্স, মাউন্টেন্স, সিজ, স্টার্স, রিভার্স, ডেজার্ট অ্যান্ড ফসিলস আর অ্যাকর্ডিং টু দ্য অথর দ্য গ্রেট বুক অফ নেচার। ফুল স্টপ। দিস বুক অফ নেচার ক্যান টিচ আস মেনি থিংস অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড অ্যান্ড সারাউন্ডিংস। ফুল স্টপ। হয়ে গেল, মানেটা বলে দিই। শিলা, পর্বত, সমুদ্র, নদী, হ্যাঁ, স্টার্স, এই সমস্ত কিছু, ডেজার্ট মানে মরুভূমি, ফসিলস, হ্যাঁ, জীবাশ্ম, এগুলো সব কিছুই কিন্তু কি লেখক বলছেন, এগুলো হচ্ছে আমাদের যে প্রকৃতি তার একটা অংশ। এই যে গ্রেট বুক অফ নেচার, প্রকৃতির যে বই, ক্যান টিচ আস, আমাদেরকে শিক্ষা দিতে পারে কি, মেনি থিংস, অনেক কিছু সম্পর্কে, অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড, আমাদের বিশ্বের অনেক জিনিস সম্পর্কে শিক্ষা দিতে পারে, অ্যান্ড সারাউন্ডিংস, সারাউন্ডিং মানে আশেপাশে যেটা ছড়িয়ে রয়েছে সেটাকে সারাউন্ডিংস বলে। আচ্ছা, এই কোশ্চেন আনসারগুলো আমি একটু আলোচনা করলাম, এছাড়াও অনেক কোশ্চেন আনসার হয়, আমি সবটা বললাম না, একটু ইম্পর্টেন্ট মনে হলো যেগুলো, সেগুলো নিয়ে ডিসকাস করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর নেক্সট যে এর ইউনিট 2 এর যে কোশ্চেন আনসার সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে একটু আলোচনা করে দেবো, ঠিক আছে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে বা জানার কিছু থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা, নেক্সট ভিডিওই দেখা হচ্ছে।